এটা ঘাগরা ফলস, ওইটা ঘাগরা ফলস। মাছ আছে তো, মাছ রেখে রাখাচ্ছি। ওখানে ওই জলটাকে আটকে রেখেছে। এতক্ষণ যতগুলো জায়গা দেখলাম এই জায়গাটাই বেশি ভালো। এই তুমি কোথায় না কোথায় যাচ্ছ, আমার আর সহ্য হচ্ছে না জানো তো। ঘাগরা ফলস, পাথরগুলো অদ্ভুত ধরনের, মাঝে মাঝে পাথরগুলো ক্ষয় হয়ে গর্ত হয়ে গেছে। এই যে মনে হয় কি পাথর কুড়িয়ে নিয়েছে। ঘাগরা ফলস। ফটো তোলা তো দেখি মানে গাড়ি কখন বার হবে? তাহলে আমার বেডিং যে বাড়িতে বুঝলে কাটা পড়তে হবে, তাহলে আমি সকালে যাবো, তাহলে আমি কালকে বিকালে যাবো। ঘাগরা ফলসটা দেখতে বেশ অদ্ভুত, যতগুলো জায়গা দেখলাম এখানটাই বেশি ভালো লাগে। পাথর ক্ষয়ে গিয়ে আমার না সব কিছু নয়, আমি যাবো এমনি। তো আমার বেডিং বলতে যেগুলো নর্মাল বেডিং, কাঁথাপত্র আর ব্ল্যাঙ্কেটটা, এই অদ্ভুত জায়গাটা সৃষ্টি করেছে। যেমন আমাদের বেডিং বাঁধা হয় ওরকম ভাবে বানিয়ে দিই। আর ক্ষয়ে যাওয়া পাথর দিয়ে মধ্য দিয়ে জল বয়ে যাচ্ছে। বর্ষাকালে দেখতে খুব সুন্দর লাগবে, তখন প্রচুর জল থাকবে, তো তখন খুব ভালো লাগবে দেখতে। ওইখানে কাজ বলতে আমার ক্লিয়ারেন্স নেওয়া হয় না, আর তোর ওই পার্টিটাও একটু দেওয়া হয় নাই। তুমি এদিকে ঘুরে দেখাও। আমার দেশের কাজ হয়ে গেছে, দেশটা আমার। হ্যাঁ, তোমার ছবি উঠে যাবে। দেশটা বানিয়ে দিতে হবে। না না, দেশ